অন্যদিকে রজনাবু পরের খবরের দিকে যেখানে বিরোধীদের কুরুচিকর মন্তব্য তৃণমূল শ্রমিক সংগঠনের নেতার পঞ্চায়েত নির্বাচনের আগে বারবার আমরা দেখেছি যে তৃণমূলের একাধিক নেতা তারা কিন্তু নানান কুরুচিকর মন্তব্য করছেন এমনটাই অভিযোগ উঠে আসছে আর এবার সাগরদিঘী উপনির্বাচনে তৃণমূলের হার প্রসঙ্গে বলতে গিয়ে বাঁকুড়া শহর আইএনটিটিইউসির সভাপতি শ্যামসুন্দর দত্ত কুরুচিকর মন্তব্য করলেন কি বলেছেন তিনি শোনাব বিরোধীদের কুরুচিকর মন্তব্য তৃণমূল শ্রমিক সংগঠনের নেতার সাগরদিঘী উপনির্বাচনে তৃণমূলের হার প্রসঙ্গে বলতে গিয়ে বাঁকুড়া শহর আইএনটিটিইউসির সভাপতি শ্যামসুন্দর দত্ত কি বললেন আপনারা শুনলেন তিনি যে ভাষায় আক্রমণ করলেন বিরোধীদের এই ভাষায় আক্রমণ পঞ্চায়েত নির্বাচনের আগে যেটা বারবার উঠে আসছে নিন্দনীয় নিন্দার ঝড় উঠেছে এই মুহূর্তে রাজনৈতিক মহলে যেখানে ভাষার কোনো জ্ঞান নেই যারা এই মুহূর্তে যারা প্রতিনিধি যারা মানুষের প্রতিনিধি তারা এর এই ধরনের মন্তব্য যখন করছেন তখন দায়িত্বজ্ঞানহীন মন্তব্য করছেন বলে এই মুহূর্তে কিন্তু রাজনৈতিক মহলে নিন্দার ঝড় উঠেছে কি বলছেন স্থানীয় বিজেপি নেতৃত্ব এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে শোনাবো আপনাদের তৃণমূল কংগ্রেস সাগরদিঘীতে গোহারা হারার পরে তাদের মাথা আর ঠিক থাকছে না তারা বিভিন্ন জায়গায় উল্টাপাল্টা বলে বেড়াচ্ছে যে সব দল নাকি জোট বেঁধেছে আরে এটা তো ট্রেলার দেখানো হলো আপনি ছবি বাকি হ্যাঁ এটা ট্রেলার দেখুন ছবি এবারে আগামী দিনে দেখতে পারবেন এখন নব্য আর পুরনো তৃণমূলীদের একটা দ্বন্দ্ব চলছে আমরা কোথাও দ্বন্দ্ব দেখতে পারিনি টাকা টাকা চুরির একটা কম্পিটিশন চলছে এই জায়গাটাতে কিন্তু বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে অবাধে মাটি ভরাট হচ্ছে এবং সেই পাথর ভেঙে পড়ে রয়েছে নিয়োগ দুর্নীতিতে আপনার নাম জড়িয়েছে কি বলবেন অনুপদটা কিছু বলুন অনুপদটা কিছু বলুন বিকেল চারটে মানেই হচ্ছে রিপাবলিক বাংলার বড় বিতর্ক এই রাজ্যে কি হচ্ছে একের পর এক দুর্নীতি শিল্পের হাহাকার চাকরি নেই দিকে দিকে বোমা উঠতে হচ্ছে প্রতিটা মুহূর্তে হচ্ছে নাকি সমস্ত বেকারদের চাকরি দিতে হবে শাসক শ্রেণী মানেই দুর্নীতিগ্রস্ত কেন্দ্র তো কোনো টাকা অনুমোদন করছে না তৃণমূল ভাড়ে দুবছর পূর্ণ সিপিএম প্রতিশ্রুতি সরকার চোরদেরকে বাঁচানোর জন্য চোরদের সিন্ডিকেট তৈরি হয়েছে কাকে বললো এই জন্যই তো সিটারা বিক্রি করেনি যতদিন না অব্দি বৈরাচারী মুখ্যমন্ত্রীকে এই রাজ্য থেকে উৎখাত করতে পারবো আমার মাথার চুল আমি গজাবো সকাল থেকেই সরগরম